আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী সেফ হাউস কনস্ট্রাকশন অ্যান্ড মেশিনারিজ। আমরা সবসময়ই আপনাদেরকে কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি এটা বলা হয় মিনি ক্রেন মেশিন। এই মেশিনটি একবারে 10 জনের কাজ একলাই করতে সক্ষম। আপনারা যারা ক্রেন মেশিন চালিয়ে অভ্যস্ত তারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথাটি। এবং সারা বাংলাদেশ ব্যাপী যে সমস্ত ক্রেন মেশিনগুলো পাওয়া যায়, এই মেশিনটা তার চাইতে একটু না, অনেকেই বলে একটু ডিফারেন্স, আমরা বলবো অনেকখানি ডিফারেন্স। আপনি চলে আসুন আমাদের এখানে, দেখে যান, ভিজিট করেন। এই মেশিনটির গুণগত মান সম্বন্ধে আপনার 16 আনায় ধারণা চেঞ্জ হয়ে যাবে। এই যে আমরা যে মেশিনটি দেখাচ্ছি, এই মেশিনটি আপনি মোটামুটি 140 থেকে 200 কেজি পর্যন্ত সুন্দরভাবে লোড দিয়ে লোড ক্যাপাসিটি অনুযায়ী চালাতে পারবেন। এইটা মূলত এই যে আমি দেখাবো, আসেন এই জায়গাটায় দেখানোর চেষ্টা করি। এই যে এই জায়গাটায় লেখা আছে 300, এটা আমাদের ইম্পোর্ট করা মোটর। এখানে লেখা আছে 300 থেকে 600 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। সেই জায়গায় আমরা আপনাদেরকে মানে মাল পরিবহনের সক্ষমতা যেটাকে বলে, সেটা আমরা দেখাবো আপনার 140 থেকে 200 কেজি পর্যন্ত। তে আমরা জানেন সেফ হাউস কনস্ট্রাকশন এন্ড মেশিনারিজ, আপনাদেরকে বরাবরই আমরা মেশিন সবসময় চালিয়ে দেখানোর চেষ্টা করি বা টাইল দিয়ে দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না। আসুন দেখা যাক কিভাবে মেশিনগুলো টাইল দেওয়া হয়। এই যে এই মেশিনটি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিক সুইচ, এটা এমার্জেন্সি সুইচ আছে এবং অটোমেটিক কাজ করে এবং একলাই কোনো দুর্ঘটনা ঘটলে একলাই বন্ধ হয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে টপের দিকে তাকান, অনেকেই বুঝতে পারবেন। এই যে এটা খুব সহজেই উঠে গেল। তো মোটামুটি আমি আপনাদেরকে একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে এটা খুব অনায়াসে উঠে গেল এবং দেখেন খুব সহজেই এটা নেমে যাবে। মোটামুটি আপনারা আশা করতে পারেন। এই যে আমি আপনাদেরকে চালিয়ে দেখালাম, এটা অন অফ অথবা আপে ডাউন সবসময় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তে দেখেন এই মোটরটা 1.5 হর্স পাওয়ারের মোটর, 1.5 থেকে 2 হর্স পাওয়ার। এইটা ছোটখাটো কাজের জন্য, আমরা আপনাদেরকে বলবো না যে আপনি হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। এইটা মূলত যারা নিচু বিল্ডিং গুলা লেবার সাশ্রয়ের জন্য কাজ করে থাকেন, আমরা তাদেরকে এটা সাজেস্ট করব যে কম বাজেটের ভেতরে, খুবই কম বাজেটের ভেতরে আপনারা এই জানুয়ারি মাস উপলক্ষে আমাদের এখানে ডিসকাউন্ট চলছে। সেফ হাউস কনস্ট্রাকশন এন্ড মেশিনারিজ বরাবরই আপনাদেরকে প্রতি বাৎসরিক একটা ডিসকাউন্ট দিয়ে থাকে। ইনশাল্লাহ এবারেও তার ব্যতিক্রম হবে না। এটা ডিসকাউন্ট চলতেছে, ফুল জানুয়ারি মাস ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা আগ্রহ আছে মেশিনগুলো ক্রয় করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের মার্কেটিং অফিসার আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে মেশিন কেনার ব্যাপারে যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আপনারা পাবেন। আমাদের প্রতিটা মেশিন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের এই মেশিনগুলো অনেকে বলে যে ভাই কতটুকু কাজ করতে পারবে, এই মেশিনগুলো কাজ করতে পারবে আপনার 1 তলার ছাদের থেকে 3 তলা সর্বনিম্ন কাজ করতে পারবে, উপরে 4 তলা 5 তলা পর্যন্ত অনায়াসে কাজ করতে পারবে। তবে 5 তলা ওভার করা যাবে না ভাই। আমরা বলবো না যে আপনাদেরকে 5 তলা 10 তলা কাজ করতে পারবেন। এইটা নামই হয়েছে মিনি ক্রেন মেশিন। এটা সর্বোচ্চ 3 তলা কাজ করলে বেটার হয়, আপনি 4 তলা 5 তলা পর্যন্ত ওয়ারে বড় করে কাজ করতে পারবেন। তো যারা কম বাজেটের ভেতরে মিনি ক্রেন মেশিন কিনতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আর কি, আজকে ভিডিওটি বেশি বড় করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।